বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠালে শোনা যায় না, এই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন। তো আমাদের অনেকের মোবাইলে দেখা যায় আমরা যখনই কাউকে ভয়েস মেসেজ পাঠাই, সেই ভয়েস মেসেজটা সে শুনতে পায় না বা শোনা যায় না। তো এই প্রবলেমটা কীভাবে আপনি সলভ করবেন তার পুরো প্রচেষ্টা কিন্তু আজকের এই মোবাইলে দেখিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো মোবাইলে ভয়েস মেসেজ পাঠালে হোয়াটসঅ্যাপে সেটা শোনা যায় না, এটা সমাধান করার জন্য আপনি প্রথমে মোবাইলের সেটিংসের উপর ক্লিক করে দেবেন। সেটিংসের উপর ক্লিক করার পর একটু নিচে দিকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি অ্যাপস নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস, এখানে ক্লিক করে দিবেন। ম্যানেজ অ্যাপসের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার মোবাইলের যতগুলো অ্যাপস আছে সমস্ত অ্যাপসগুলো কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ যে অ্যাকাউন্টটা আছে সেটা আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি এখান থেকে আমার হোয়াটসঅ্যাপটা খুঁজে বের করে নিতেছি। এখানে খুঁজে না পাওয়ার উপরে আছে সার্চ বক্স, এখানে আপনি সার্চ করে কিন্তু খুঁজে নিতে পারেন। তো এই যে আমার হোয়াটসঅ্যাপ, এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন স্টোরেজ, এখানে 323 MB কিন্তু খেয়েছে স্টোরেজটা। এর কারণে কিন্তু আমার ভয়েস পাঠালে সেই ভয়েস মেসেজটা আমরা কিন্তু শুনতে পাই না। তো এখান থেকে আপনি এই স্টোরেজটা খালি করতে হবে। এটা খালি করার জন্য আপনি এই স্টোরেজের উপর ক্লিক করে দেবেন। এখানে যে ক্লিয়ার ডাটা এখানে ক্লিক করে দেবেন, আবারও ক্লিয়ার ক্যাশ এখানে ক্লিক করে পুনরায় ওকেতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে এমবিগুলো একদমই কমে যাবে। এরপর আছে অ্যাপস পারমিশন, এখানে ক্লিক করে দেবেন। অ্যাপস পারমিশনের উপর ক্লিক করার পর যেখানে আছে প্রথমে আছে মাইক্রোফোন। এই মাইক্রোফোন যদি নিচে দিকে দেওয়া থাকে এইগুলো আপনি একটা একটা করে সবগুলো অ্যালাউ করে দেবেন। এই যে এরকমভাবে সবগুলো অ্যালাউ করে দেয়, আপনার যতগুলো নিচে দিকে দেওয়া থাকবে সবগুলা অ্যালাউ করে দেবেন। সবগুলো অ্যালাউ করা হয়ে গেলে আপনি বেগে বেরিয়ে আসবেন। আশা করি যে নিচে দিকে আছে ক্লিয়ার ডাটা, এখানে ক্লিক করে দেবেন। পুনরায় আবারও ক্লিয়ার ক্যাশ, আবারও পুনরায় ওকেতে ক্লিক করে এখান থেকে সোজা বেগে বেরিয়ে আসবেন। আর কোনো কাজ নেই। এখান থেকে বেগে বেরিয়ে আসার পর মোবাইলটা একবার বন্ধ করে, একদম বন্ধ করে আবার নতুন করে চালু করবেন। তারপর আপনার মোবাইলে যত ভয়েস মেসেজ আছে সমস্ত ভয়েস মেসেজগুলো কিন্তু আপনি শুনতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওর মানে ক্লিয়ারলি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।